হরে কৃষ্ণ। প্রসাদ কেমন হয়েছে ভক্ত? প্রসাদ কেমন হয়েছে? আনন্দবাজার খুব ভালোভাবে চলতেছে ভাই। ঝামেলা হয়েছে, তাদের কোনো সমস্যা নেই, সমস্যা নেই। ঠাকুরের মনে দাঁড়ায় খেতে খুব ভালো লাগে। তুমি টিভিতে তোমার দেখা করে দেখো বাংলা ঠিক করে দাও ইউটিউবে তো আছে কাছে। ভক্তরা আনন্দবাজার থেকে খাওয়া দাওয়া সেরে এখন ওনারা একটু ফোন নিয়ে ব্যস্ত আছেন। হরে কৃষ্ণ। ভক্তদের কোনো সমস্যা হচ্ছে না তো? হরে কৃষ্ণ। আপনারা দেখছেন ভক্তরা অক্লান্ত এই বর্ষার ভিতরে অক্লান্ত পরিশ্রম করেও ভক্তদের সেবায় ওনারা নিয়োজিত। বাবুশ্রীরা এখন অক্লান্ত পরিশ্রম করে একটু রেস্ট নিচ্ছেন। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। ভক্ত প্রসাদ কেমন হয়েছে? প্রসাদ কেমন হয়েছে? হরে কৃষ্ণ। প্রসাদ তো চটি পাইতে নেওয়া যায় না, আপনি তো চটি পাইতেই নিচ্ছেন। হরে কৃষ্ণ। আসলে আসলে ভক্ত আপনারা দেখছেন চটি পাইতে প্রসাদ নিলেও উনি আসলে বসার একটু সমস্যা। উনি খুবই ব্যস্ত, নাম শোনার জন্য খুবই ব্যস্ত হয়ে পড়েছেন। না কারেন্ট তো নেই সন্ধ্যে। ঠান্ডা পড়েছে, তারপরে উনি গেঞ্জি গায়ে দিয়ে ভক্ত সেবার জন্য প্লেট দান করছেন। ভক্তদের প্লেট দিয়ে সেবা করছেন। মা খাচ্ছেন এবং বাচ্চাকেও খাওয়াচ্ছেন।
আর তোমাকে এখানকার কমিটির লোক খুবই সচেতন। ওনারা দেখছেন রন্ধনশালা থেকে আনন্দবাজারে খাবারের আইটেমগুলো কতটুকু আছে। হ্যাঁ, কর্মীদের কাজে কর্মীদের খুশি কেলেমন দিচ্ছেন। আমি শুনে নিচ্ছি হ্যাঁ কয়টা আমি জানি না 2008 ভক্তদের মাঝে জল বিতরণ করছেন। হয়ে গেছে